আমি তখন নাটকে অনেক চেষ্টা করতেছি আমার নাটকে প্রায় সুযোগ হয় না বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি এমন সময় কবির আনোয়ার বিখ্যাত পরিচালক উনি নাটক করবেন ওনার কাছে আমি গেলাম এবং উনি আমার অনেক ধরনের টেস্ট নেওয়া শুরু করলেন বললেন যে তোমাকে আমি কেন নিব তোমার তো কোনো মডেলিং করেছো তুমি আমি বললাম যে না তুমি এটা করেছো সেটা করেছো কিছুই আমি এটা করি না আমি বললাম যে সবাই তো সব কিছু করে আসে না আমি এখনো শেখার রাস্তায় আছি আমি সুযোগ চাই তারপর সে অনেক রকমের সে পেপার পড়াইলো আমাকে সে সেইটা পড়াইলো সেটা করাইলো হাঁটাইলো এ করলো সে করলো তারপর লাস্টেবেলা কি তুমি গান গাইতে পারো আমি বললাম যে আমি গান গাইতে পারি না আমি তো বাথরুম সিঙ্গার বলতে ওইটাই শুনি না তখন আমি গান শুরু করলাম সে গানটা ছিল এরকমের যে আমারে দুটি চোখ পাথর তো নয় তবু কেন তবু কেন খোয়ে খোয়ে যায় কখনো নদীর মতো তোমার পথের পানে বয়ে বয়ে যায় আমারে দুটি চোখ পাথর তো নয় তবু কেন খোয়ে খোয়ে যায় কখনো নদীর মতো তোমার পথের বয়ে বয়ে পানে লালা আমি এই গানটা যখন গাচ্ছিলাম তখন আমার দু চোখ থেকে তখন পানি পড়ছিল তখন আমার বারবার মনে হচ্ছিল যে আমার জীবনে কিছুই হবে না কারণ উনি এত পরীক্ষা নিচ্ছে সে পরীক্ষার রেজাল্ট হচ্ছে শূন্য এবং তখন আমার সমস্ত চোখ বন্ধ করে সমস্ত অনুভূতি নিয়ে আমি কাঁদছিলাম আর গানটা কাচ্ছিলাম তারপর উনি আমার কাঁধে হাত দিয়ে বললেন তোমার ঠিকানা ফোন নাম্বার সব কিছু এখানে লেখো লিখলাম তারপর বলল যে ওনার মিজান নামে ওনার একজন স্ট্যান্ট আছে বললো যে মিজান সাব্রিকে স্ক্রিপ্টটা দাও বললো এবং বললো যে এই নাটকের প্রধান চরিত্রে তুমি অভিনয় করবা বাহ তো কখনো কখনো ভাঙা গলার গানও কিংবা অসুরে গলার গানও অনেক সময় সুরের রাস্তা তৈরি করে দেয় আমার কাছে গান শুনতে চাইয়ে যতটা তুমি আনন্দ পাচ্ছ আমার কাছে গান গাওয়াটা মনে হচ্ছে একটা অনেক বেশি ব্লেসিংস মানে ওই ওই এই সুর আমি আমার নাই কিন্তু আমি সুরের চেষ্টা করছি সুরের রাস্তা আমি হাঁটার চেষ্টা করছি সেটা আমার কাছে অনেক বেশি আনন্দের মনে হয় কারণ পৃথিবীতে সবাই গায়ক হবে না আর সবাই নায়ক হবে না এবং এই সেই গানের পরে আজকে মিস্বাব্বি ক্যামেরার সামনে পেয়েছি আমি অনেকগুলো সাধারণ এবং এই সাধারণভাবেই আমি আমার পথ চালিয়ে যেতে চাই এবং সকলের দোয়া চাই দ্যাটস ইট একদিন পাখি উড়ে যাবে যে আকাশে ফিরবে না সে তো আর কারও আকাশে এক একদিন পাখিউরে একদিন পাখিউরে যাবে যে আকাশে ফিরবে না সে তো আর কারো আকাশে